নমস্কার, আমি ডক্টর মনোজেন্দ্র নারায়ণ ভট্টাচার্য, কনসালটেন্ট ইএনটি হেড অ্যান্ড নেক সার্জন। আপনারা সবাই ভালো আছেন তো? ভিডিওগুলো অবশ্যই দেখছেন তো? আর তার সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছেন তো? বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ইনাদেরকে কিন্তু শেয়ার করবেন। এই কমন টপিক যেগুলো নিয়ে আমরা আলোচনা করছি সেগুলোর যেন সঠিক কারণ আপনাদের মধ্যে ঢুকে যায়, আপনারা যেন সেগুলো বুঝতে পারেন যে এর আসল কারণটা কি। একটা কথা আছে না, আমরা মাঝে মধ্যে মজা করে বলি, গুজবে কান দেবেন না। ব্যাপারটা সেরকমই, ভুল তথ্য নিয়ে ঘুরে বেড়াবেন না। দেখবেন কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, স্পন্ডিলাইটিস থেকে মাথা ঘোরে না। এটা স্পন্ডিলাইটিস থেকে মাথা ঘোরা এটা একটা গুজব, এটা বহু বছর ধরে চলে আসছে। তো সেই রকমই নানাবিধ যে আলোচনাগুলো হয় টপিক নিয়ে, সেগুলোতে একটা অ্যাওয়ারনেসের জন্যে, আপনারা যাতে সঠিকভাবে জিনিসটাকে বুঝতে পারেন সেটার জন্যই এই অ্যাওয়ারনেস। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটাও আপনারা বেশ ভয় পেয়ে নিয়েই অনেকে আসেন। থুতুর সাথে রক্ত বেরোনো কেন বেরোচ্ছে, কি কারণ হতে পারে, এটা খুব সিম্পলিফাইড ওয়েতে আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে আলোচনাটা করার। আজকে থুতুটা বেরোয় মুখ থেকে, বেশ ভালো কথা। আজকে এটা বুঝতে হবে যে আমাদের মুখের সঙ্গে কোন কোন জিনিসের কানেকশন আছে। মুখমণ্ডলের পেছন দিকটা যেটা আছে, ওপর থেকে নাক এবং সাইনাস থেকে সেই জিনিসগুলো এসে নিয়ে মুখের মধ্যে পড়ে। এই যে আমরা এরম করে নিয়ে যখনই কফটা মুখে এসে পড়ে, তার মানে কি কোনো একটা নিশ্চয় কানেকশন আছে, একটা ছিদ্র আছে যেখান দিয়ে নাক সাইনাসের থেকে একটা কানেকশন আছে মুখমণ্ডলের মধ্যে। আবার সেই রকম নিচ থেকে দুটো জিনিসের সঙ্গে কানেকশন আছে, একটা হলো খাদ্যনালীর সঙ্গে কানেকশন আছে, আর একটা শ্বাসনালীর সঙ্গে কানেকশন আছে। এই কয়েকটা জিনিসের সঙ্গে কানেকশন আছে মুখমণ্ডলে। তার মানে থুতুর সঙ্গে যদি রক্ত বেরোয় তাহলে কি হতে পারে? নাক সাইনাসে কিছু হতে পারে, মুখমণ্ডলের মধ্যে কোনো কিছুতে একটা সেখান থেকে রক্ত বেরোচ্ছে হতে পারে, কিংবা কোনোভাবে খাদ্যনালী কিংবা শ্বাসনালীর থেকে রক্ত বেরিয়ে মুখমণ্ডলের মধ্যে আসছে, সেটা হতে পারে। বেশ, এবার একটা জিনিস বোঝার, সেটা হচ্ছে হলো রক্তটা কিভাবে আসছে। আজকে যদি কাশির সঙ্গে রক্ত বেরোচ্ছে তাহলে পরে বুঝতে হবে বেশিরভাগ ক্ষেত্রে রক্তটা হয় লাংস মানে ফুসফুস, শ্বাসনালী কিংবা ষড়যন্ত্রের ওখানে, এই জায়গাটার মধ্যে কোনো কিছু একটা হয়েছে যেখানে রক্তটা বেরোচ্ছে, সেইটা কাশির সঙ্গে করছি যখন মুখমণ্ডলের মধ্যে চলে আসছে। আজকে বমির সঙ্গে রক্ত যদি বেরোচ্ছে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা বুঝতে হবে সেটা হচ্ছে হলো খাদ্যনালীর মধ্যে কোনো একটা কারণে রক্ত বেরোচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে খাদ্যনালীতে রক্ত বেরোলেও সেটা কি হবে, ওই যে মুভমেন্টের জন্য, পেরিস্টালসিসের জন্য ওটা পেটে চলে যায়, উপর দিকে উঠে আসে না। কিন্তু তাও যদিও বা আসে, তাহলে ওই বমি কিংবা ওয়াক উঠলো, তার সঙ্গে রক্তটা বেরিয়ে এলো, সেইটা তাহলে খাদ্যনালী কিংবা খাদ্যনালীর একদম ওপরের ভাগে কোথার থেকে রক্ত বেরোচ্ছে সেটা হতে পারে। যদি আমরা নাক টানলে পরে করলে পরে তারপরে যে থুতুটা বেরোয় তার সঙ্গে যদি রক্ত বেরোয় তাহলে বুঝতে হবে বেশিরভাগ ক্ষেত্রেই ওটা নাক কিংবা সাইনাসে কিছু একটা হচ্ছে, সেইখান থেকে এই টানার জন্যে সর্দির সঙ্গে রক্তটা মিশ্রিত হয়ে মুখমণ্ডলের মধ্যে ঢুকছে এবং আমাদের মুখের মধ্যে আসছে। আর যদি প্লেন অ্যান্ড সিম্পল থুতুর সঙ্গে এম করছি থুতুটা ফেলছি, দেখছি রক্ত বেরোচ্ছে কিংবা মুখে রক্ত চলে আসছে, তাহলে এটা বুঝতে হবে মুখমণ্ডলের মধ্যেই কিছু একটা হচ্ছে, সেখান থেকে রক্তটা বেরোচ্ছে। এবার কি হতে পারে যেখান থেকে রক্ত বেরোতে পারে? আজকে মুখমণ্ডলের মধ্যে ঘা হতে পারে যেখান থেকে রক্ত বেরোচ্ছে, দাঁতের সমস্যা হতে পারে
সেখান থেকে রক্ত বেরোচ্ছে। আজকে যে মাড়িটা আছে, মাড়িতে অনেক রকমের ঘা কিংবা দাঁতের সঙ্গে মাড়ির যে কানেকশন, ওখানে ইনফেকশন হয়ে গেল, ওখান থেকে রক্ত বেরোতে পারে। জিভের মধ্যে ছোট্ট ধমনির টিউমার, অ্যাঞ্জিওমা বলে, হিম্যাঞ্জিওমা বলে, সেগুলো হতে পারে, সেখান থেকে রক্ত বেরোচ্ছে, তা হতে পারে। আজকে মুখের মধ্যে খেতে গিয়ে নিয়ে কখনো চোট লাগলো এবং সেইখানে কেটে গিয়ে নিয়ে সেখান থেকে রক্ত বেরোচ্ছে, তা হতে পারে। আবার এটাও হতে পারে যে কোনো ধরনের ক্যান্সার কিংবা কিছু হলো, সেই ঘায়ের থেকে মাঝে মধ্যে রক্ত বেরোচ্ছে, তাও হতে পারে। নাক এবং সাইনাসের থেকে যে রক্ত আসা, বেশিরভাগ ক্ষেত্রেই আপনি দেখবেন যে সর্দি কাশির পরে, সর্দি কাশি হলো, জ্বর এলো, তার হয়তো 1-2 দিন পর থেকে একটু নাক টানলে পরে তার সঙ্গে রক্ত বেরোচ্ছে। এগুলো কি হয়, সাইনাসের ইনফেকশন হলে পরে সেখানে যে ধমনীগুলো আছে সেগুলোও তো প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং মোটা হয়ে যায় ধমনীগুলো। সেখানেও একটা ইনফেকশন হলে তার সঙ্গে প্রদাহ হয়, যেটাকে ইনফ্লামেশন বলা হয়। এবং এই ইনফ্লামেশনটা হলে পরে তার থেকেও কিন্তু ব্লিডিং হতে পারে। এই ব্লিডিংটা কিন্তু নাক সাইনাসের থেকে পেছন দিকেও চলে যেতে পারে। এবার নাকের পেছন দিকে দেখুন, নাকের সামনের দিকে কোনো রকমের সমস্যা এবং তার থেকে যদি ব্লিডিং হয়, তাহলে পরে সেটা কিন্তু সামনের দিক দিয়েই পড়ে যাবে। অনেক সময় হয় এমন সমস্যা যেটা নাকের পেছন দিকে আছে। ধরুন নাকের পেছন দিকে একটা অ্যাঞ্জিওমা, ধমনির একটা ছোট টিউমার হলো, নাকের পেছন দিকে হাড় বেঁকে থাকার জন্য এমন একটা স্পার বলা হয়, এমন একটা তাতে ঘা হলো যেখান থেকে মাঝে মধ্যে ব্লিডিং হচ্ছে। কিংবা বয়স্কদের এটা হয়, এক ধরনের ধমনী বয়স্কদের প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পায়, যেটা নাকের একদম পেছনে থাকে। ওই এলাকাটাকে বলে উডরফস প্লেক্সাস। ওই জায়গাটায় নাকের পেছনে, সেই উডরফস প্লেক্সাস থেকে যদি ব্লিডিং হয়, তাহলে পরে ওটা নাকের পেছন দিয়ে যেতে পারে। নাকের পেছনের অংশতে কোনো রকমের টিউমার, সেখান থেকে ব্লিডিং হতে পারে। এগুলো তো আমি বললাম যে এই কারণ হতে পারে, তবে কমনলি এটা সাইনাস ইনফেকশন এগুলোর থেকে হতে পারে। তো হয়ে নিয়ে নাকের পেছনে আমরা যখন সর্দিটা টানি, তার সঙ্গে ব্লিডিং আসতে পারে। এইবার আমরা যদি আসি মুখমণ্ডলের একদম পেছনের নিচের দিকে, যেখানে শুরু হচ্ছে আমাদের গলার অংশটা, তার মানে হচ্ছিল শ্বাসনালীর অংশ এবং হচ্ছিল খাদ্যনালীর অংশ। সেইখানে ধরুন শ্বাসনালীটা আছে, শ্বাসনালীর মুখে আমাদের ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্রের ওখানে যদি কোনো রকমের টিউমার হয়, ষড়যন্ত্রের ওখানে যদি কোনো রকমের ঘা হয়, ষড়যন্ত্রের ওখানে যদি কোনো রকমের হিমাঞ্জিওমা মানে ব্লাড ভেসেলের টিউমার হয়, সেইটার থেকে মাঝে মধ্যে ব্লিডিং হতে পারে। তবে ষড়যন্ত্রের ওখানে কিছু হলে একটা জিনিস মনে রাখবেন, স্বরেরও পরিবর্তন হবেই। সেই কারণে স্বরের পরিবর্তন এবং তার সঙ্গে মাঝে মধ্যে রক্ত বেরোনো জিনিসটা কিন্তু খুব একটা হালকাভাবে নেবেন না। আমাদের শ্বাসনালীতেও যদি সেরকম কিছু হয় যেটা কাশির সঙ্গে, তাহলে রক্ত সেখান থেকে বেরোচ্ছে, সেটা হতে পারে। আবার ফুসফুসের প্রবলেম যদি হয়, সেখানে থেকেও কিন্তু, যেরকম ব্রঙ্কিয়েক্টাসিস, সেইটা এক ধরনের ফুসফুসের রোগ, সেখানেও ধমনী ছিঁড়ে ছিঁড়ে মাঝে মধ্যে সেখান থেকে ব্লিডিং হতে পারে, সেইটাও কিন্তু কাশির সঙ্গে বেরোতে পারে ওই ব্লিডিং। আর খাদ্যনালীর তো আমি আপনাকে বললামই আগে। এছাড়াও একটা জিনিস বুঝতে হবে, যারা ব্লাড থিনার্স, রক্ত পাতলা হওয়ার ওষুধ নেন, তাদের কিন্তু শরীরের যে কোনো জায়গার থেকে কোনো একটা ধমনী ফেটে গিয়ে ব্লিডিং হতে পারে, এটা খুব কমনলি হয়। এবং তাদের ক্ষেত্রে আমরা যারা রক্ত পাতলা হওয়ার ওষুধ নিই না, আমাদের যত সহজে কোথার থেকে রক্ত বেরোলে যত সহজে রক্তটা বন্ধ হয়ে যায়, যারা রক্ত পাতলা হওয়ার ওষুধ নেন তাদের কিন্তু রক্ত বন্ধ হতে সময় নেয়। আবার তাদের ক্ষেত্রে মাঝে মধ্যেই কিন্তু রক্ত বেরোতে পারে ফেটে গিয়ে নিয়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু থুতুর সঙ্গে রক্ত বেরোতে পারে। তাহলে আমরা অনেকগুলো জিনিস নিয়ে আলোচনা করলাম, যেখানে কিন্তু থুতুর সঙ্গে রক্ত কেন বেরোয় এটাকে আপনাদের এক্সপ্লেন করতে পারে। থুতুর সঙ্গে রক্ত বেরোলে পরে প্রথম কয়েকটা দিন যদি আপনার মনে হয়, তাহলে আপনারা একটু দেখতে পারেন যে ওটা নিজে কমে যাচ্ছে কিনা। যদি দেখেন মাড়িতে ঘা হয়েছে, দাঁতে প্রবলেম হয়েছে, সেটা আপনারা বুঝতে পারেন, কিংবা মুখের মধ্যে কোথাও ঘা হয়েছে,
তাহলে পরে ডেফিনেটলি সেই অনুযায়ী আপনারা যা চিকিৎসা করানোর করাবেন। কিন্তু যদি দেখছেন রক্তটা বেরিয়েই যাচ্ছে, কমছে না, কিংবা এরকম হচ্ছে যে স্বরেরও পরিবর্তন হচ্ছে, তার সঙ্গে রক্ত বেরোচ্ছে, তাহলে কিন্তু একেবারেই হালকাভাবে নেবেন না। কারণ এটা দেখিয়ে নেওয়া, এটা নির্ধারণ করা যে কেন রক্তটা বেরোচ্ছে এবং সেই মতন চিকিৎসা করানো খুব খুব খুবই দরকার। যাই হোক, আমরা আজকে একটি কমন টপিক নিয়ে আলোচনা করলাম, এই মুখে থুতুর সঙ্গে রক্ত আসা নিয়ে। আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন এর কারণটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই যে ভিডিওগুলো আছে অবশ্যই বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের মধ্যে কিন্তু শেয়ার করবেন। আমি চাই এই ইনফরমেশনগুলো যাতে আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সঠিক তথ্য কোনো একটা বিষয় নিয়ে আপনারা সবাই জানতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।